দশমীর দিন নাকি সকলের মা দুর্গার কথা ভেবে কান্না পায় আমার হাউ হাউ কান্না পেত অ্যানুয়াল পরীক্ষার কথা ভেবে ও বাবা গো কি হবে ছুটিতে একটা বর্ণ পড়িনি ভেকেশানটা আজকেই ডাঁই শুধু অঙ্কই পাঁচশোটা কি করে জমা দেব নিজের মনকে চোখ ঠেড়ে যে পুজোর পর্দাটা টাঙানো ছিল হট করে উঠে যেত ঠিক যেমন ভাসানে যাওয়া দুর্গার হান এড়া পেছন দিকটা দেখতে পেয়ে শখ লাগে তলপেট মুচড়ে উঠত ব্যথা গিলতে গিলতে একশো বার শ্রী দুর্গা সহায় লিখতাম না একবার লিখে একশো সাতবার মুলে দিয়েছে এরপর বাকি আছে গুরুজনদের ঠান্ডা ঠান্ডা পায়ে প্রণাম তারপর হাবি মিষ্টি একমাত্র ভূতুদিদের বাড়ি গেলে কুচো নিমকি পাওয়া যাবে সঙ্গে মুড়ির মোয়া ওদের বাড়িতে বেড়াতে এসেছে শান্তনু ক্লাস সিক্সে পড়ে আমাদের সঙ্গে খেলে সারা দিন গুল গল্প আজ দুপুরে বলেছে ওর নাকি বিয়ে হয়ে গেছে বউ ওদেরই গ্রামের মেয়ে ও স্কুল পালিয়ে বাস কন্ডাক্টারই করে বউকে খাওয়াতে হবে তো বাবা আমার সঙ্গে কোলাকুলি করলো গালে ফুটকি ফুটকি দাড়ি ঘষে দিল কাতু কুতু লাগে দারুণ বোন আবার আমাকে প্রণাম করতে নারাজ ঠিক করেই রেখেছিলাম আশীর্বাদের বদলে ওকে এক গাঁটটা কষাবো যা চেঁভ্য লাগালো অসহ্যই মেয়েরা মা যখন বাবাকে প্রণাম করে আর বাবা মায়ের মাথায় হাত রাখে এই সময় ওরা এমন একটা অদ্ভুত লজ্জা হাসে না অপূর্ব লাগে বিচ্ছিরি টিউবলাইটের আলোটা যেন এক ডোজ বেড়ে যায় মনে হয় বাব্বাহ সারা বছর ঝগড়া করলে কি হবে একটা মাধুর্য আছে ঋণ ঋণ দেখে খুব বিয়ে করতে শখ হতো আমার বউ বেশ আমাকে মুখ টিপে হেসে প্রণাম করবে প্রায় পাঁচ মিনিট থাকতো আমেজ তারপরেই ফের ঝগড়া ঘুগনিতে নুন বেশি হয়েছে একবার মাইমা নিয়ে গেল সিঁদুর খেলায় সিঁড়ি দিয়ে স্টেজে ঠাকুরের অত কাছে গিয়ে আমি তো ধুকপুক। ঈশ্বর অনেক দূরের লোক না ভয় ভয় দুর্গার পা ছুলাম। তারপর কাটা মোষ ইঁদুর পেঁচা দেখি কেউ কিছু বলে না সব বিভৎস করে সিঁদুরার সন্দেশ লেপে মিষ্টি মুখটা নষ্ট করতে ব্যস্ত সামনে পেয়ে অসুরের বুকে লাগালাম সপাটে এক ঘুষি উমা আমার ওই প্যাংলা আসফালো নেই ব্যাটার হাত থেকে খাঁড়া ঢং করে পড়ে গেল ঘুষি পাকানো ফাঁকা মুঠোয় গুঁজে দেওয়ার যত চেষ্টা করি কিছুতেই ফিট করে না কি হবে একে তো হাতের গাঁটে খুব লেগেছে তার উপর ভয়ে আদমরা নিশ্চয়ই এমন পাপ দেবে পরের জন্মে কেন্ন হব মাইমাসে খুব বকলো দুবার করে প্রণাম করালো সবাইকে বাহনদের এমনকি অসুরকে সিংহের একটা থাবা খুঁজে পেলাম না পুজো মানেই আমাদের বাড়িতে টুনি লাইটের মালা রাত্রে ঘুম ভেঙে খড়খড়ি দিয়ে নারকোল গাছ দেখে একটুও ভয় করবে না কন্ধকাটা আসতেই পারে না এত আলোয় আজ থেকে ফের অন্ধকার সিঁড়ির তলার মুন্ডুহীন লম্বাহাত ভূত শোধ নেবে পুজোর ভোরগুলোয় আমি আর বোন দৌড়ে চলে যেতাম বারান্দায় মোড়ের প্যান্ডেল থেকে গান ভেসে আসত কাঠ ঠাকুমা কাঠ ঠাকুমা আমরা হেসে খুন কি বলছে রে তোর ঠাকুমা না তোর বড় হয়ে জেনেছি ধন্য মে রাত কাচুর মা চাঁদ কাচুম্মা বিশ্বাস করিনি দশমী মানে কাল থেকে আর সুদূর মাইকে কাঠ ঠাকুমা নেই ভুতুদি পতুদি ভীষণ ভালো পতুতেই বেশি ওর বিয়ে হবে না মা বলেছে হাটে ফুটো আমাদের ডেকে নিয়ে গেল তিলের নাড়ু বৌনি করাবে কচমচ খাচ্ছি শান্তনুর মাও সামনে বসে খুব রসিয়ে শুরু করলাম জানো আজ ও কি বলেছে পেছনের বারান্দায় গিয়ে গল্পটা জমিয়ে রেখেছি বুঝে শান্তনুর মুখ আমসি হয়ে গেল ওর মা ঝাঁপিয়ে পড়লেন সে কি মার বাটি থেকে নিমকি ছিটকে ঘরময় চশমা উড়ে গেল করো কি ভুতুদিন মা বুক দিয়ে সামলালেন আজকের দিনে কেউ এইভাবে খুব তৃপ্তি পেয়েছিলাম মনে আছে গাল ফুলিয়ে সততার কুসুম কুসুম আরাম উপভোগ করেছিলাম ক্রমে বিজয়ের আসল মজা নজরে এলো লরির সামনে পেছন দুলিয়ে নাচ সিটি বারান্দায় ঝুঁকে থাকা মেয়েদের চোখ মারা লোফার হওয়ার লাইসেন্স আমি চিরকালের ক্যাবলা এসব পারতাম না আড়ষ্ট হয়ে একটেরে দাঁড়িয়ে ফুর্তিকে ঘেন্না করতাম টিটকিরি বাঁধা বান্ধবীর বাড়ি গেছি তার বাবা মা প্রণাম এক্সপেক্ট করে করে হদ্দ কিন্তু সবে আতেল হয়েছি প্রণামে বিশ্বাস করি না প্রেমেও এদিকে বুক ফাটছে আজকাল সুবিধে চুপচাপ থাকি লোকে ভাবে গভীর কিছু ভাবছে প্যাঁক দেয় না প্রত্যেক বিজয়ায় বন্ধুদের জমায়েত আমি একই রসিকতা করি ছেলেদের সঙ্গে তো কোলাকুলি হলো এবার মেয়েদের সঙ্গে হবে না সবাই খিলখিল কিন্তু ওই অব্দি সেই দশমীর অপেক্ষায় আছি যেদিন সন্ধ্যারায়ের মতন দেখতে একটি মেয়ে এসে বলবে আমি রাজি কোলাকুলি করো পরের বিজয়া থেকে আমি প্রণাম করবো তোমায় লজ্জায় মরতে মরতে